রাতে 10টা বাজে গেছি মুরগি দেখতাম। দেখেন দেখি রে কি কারবার, মুরগি কি করে খাওয়ার জন্য যে উঠতেছে। আর আমার হাত থোড়াইতেছে। দেখেন খাওয়ার জন্য তারা কি করতেছে। পরে খাবার দিচ্ছি, যে খাবার খাইতেছি সবগুলো মুরগি। শখের বিষয় করে মুরগিগুলো খাওয়ালাম আমার ছোট্ট একটু খামারে, কিন্তু তাদের জন্য একটু ভালো বড় করতে পারি নাই। দেখেন তাদেরকে মশির দিয়ে, এই যে মশির তলে রাখতেছি। দেখেন